উত্তর মধ্যাঞ্চলে ভয়াবহ রূপ নিচ্ছে বন্যা, ডুবছে নিম্নাঞ্চল, সাথে দেখা দিয়েছে নদী ভাঙনও। এতে বিপাকে বানভাসীরা। নেত্রকোনায় বন্যা মোকাবেলায় মাঠে নেমেছে সেনাবাহিনী। ঢুকছে বানের জল, ডুবছে জামালপুরের নিম্নাঞ্চল। যমুনা ব্রহ্মপুত্রের পানি বাড়ছে। এতে জেলার মাদারগঞ্জ, ইসলামপুর, সরিষাবাড়ি ও বকশীগঞ্জের অন্তত 15টি ইউনিয়ন প্লাবিত হয়েছে। পানি ওঠায় 28টি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছে। নেত্রকোনায় বন্যার অবনতি হয়েছে। 4 উপজেলায় পানিবন্দী 7 লাখ মানুষ। সদরের সাথে বিচ্ছিন্ন সড়ক যোগাযোগ। আশ্রয় কেন্দ্রে উঠেছে মানুষ। খালিয়াজুড়িতে বন্যা মোকাবেলায় কাজ করছে সেনাবাহিনীর সদস্যরা। ভোগান্তি কমেনি শেরপুরের বানভাসীদের। ঝিনাইগাতি সহ কয়েক উপজেলায় ডুবে আছে নিম্নাঞ্চল। খাবার আর বিশুদ্ধ পানি সংকটে দুর্ভোগ চরমে। পাকশাক করে খাওয়ার পাইনে গরিব অভাবী মানুষ মাছ বেশি তো এলাম। উত্তরে অবনতি হচ্ছে বন্যার। কুড়িগ্রামের রাজারহাট সহ কয়েক উপজেলার নিচু এলাকা ডুবে আছে বানের জলে। কোথাও কোথাও ঘরের চাল ছুঁয়েছে পানি। খাওয়া পারি না, গরু বাছুর না, ঘর দুয়ার সব বাসা গেছে। থাকার অবস্থা নাই, মানে ভয়াবহ। খাওয়া দাওয়া, চাল চিরা ইত্যাদি সব জিনিসের অসুবিধা পাবো। বন্যার সাথে সিরাজগঞ্জ, রংপুর সহ বিভিন্ন স্থানে দেখা দিয়েছে নদী ভাঙন। বিলীন হচ্ছে স্থাপনা। সরকারি হিসেবে এখন পর্যন্ত 12 জেলার 70টি উপজেলা বন্যা কবলিত। বাড়ছে মানুষের ভোগান্তি। সিলেট জেলার 60% এবং সুনামগঞ্জ জেলার প্রায় 90% এলাকা প্লাবিত হয়েছে এবং প্রায় 40 লক্ষ লোক পানিবন্দী আছে। এই লোকদেরকে উদ্ধার করার জন্য সেনাবাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড এবং ফায়ার সার্ভিসের স্পিড বোট নিয়ে তারা উদ্ধার কাজ করছে। তাই দুর্যোগ মোকাবেলায় সরকারের তরফ থেকে সিলেট, সুনামগঞ্জ অঞ্চলেই বরাদ্দ দেওয়া হয়েছে 2.5 কোটি টাকা। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।